Hey everybody, good evening and welcome to Friends Zoom and Adda right here on Facebook Live. I hope everybody is fine, everybody is safe, and our social distancing maintain korche. Kano, that is very, very important. You know, we need to do a lot from within ourselves, and that is important. So today, once again, a warm welcome to all of y'all on Friends Zoom in Adda. Adda with the winners and the RJs. Well, every week we have a topic, and this week's topic was social distancing. And people called in, gave their social distancing mantra. And the beautiful ideas and the beautiful thoughts, actually, there were lots of them. But we chose four lovely, amazing people who spoke from their hearts. And here they are, live with us, right here on the Zoom in Adda on Facebook Live. Beautiful moments. First of all, a warm welcome to all of you all. And we have Mr. Sudeep Naskar, Amrit Kumar Singh, Surya Shikha Das, and Shonjoy Mondal. A warm welcome to all of you all. Okay. We will start, you know, ekta kotha hocche, Bengale. You know, whether we go anywhere, ladies first. So, amader shonge ajke ekta lady ache, Surya Shikha. Hi. Hi, Surya Shikha. Please introduce yourselves. Tell us a little bit about yourselves and then go ahead. My name is Dr. Shucho Shikha Das, as you all know. By profession, I'm a psychologist and I'm also a professor of GIS University. Besides that, I do a lot of things. I keep on blogging. I do a lot of stage shows also. Okay. I do a lot of anchoring. So, Jodi Oshit Agdam, typically Bangla anchoring, not in English. And that's me. I'm a single mother and I've got a son who is going to be 10 tomorrow. His birthday is tomorrow. Oh, wow. So, from the entire team of Friends FM, wishing him a happy birthday. Also, Sudeep, Amrit and Sonjoy joins us in wishing him a happy birthday in advance. So beautiful. Thank you. So, Surjo Shikha, what did you do that's special? Or what was the mantra you gave for social distancing which got you on board having an adda with us? Now, this social distancing, though I'm not doing much, to be very frank, because talking my heart out, I stay with four elderly people and one kid. So I cannot really do a lot of social distancing because I have to do everything. Besides that, I've got my patients, I have got my students, I've got my office. So, but there are a few things which were really, really interesting. Tamadhe je ekta kotha, ekta golpo Banglay boli. Banglay bolle golpo ta bojha jabe bhalo. Last week, we went to Sundarbon, a couple of friends of us, after Amphan. আমরা দেখলাম যে অনেকে প্রচুর জলের তলায় আছে, খেতে পারছে না। সো আমরা বেশ কিছু জিনিসপত্র নিয়ে we went to a place called Brojobollopur. That's a small island in Bay of Bengal. So যাই হোক, যখন আমরা অত জিনিসপত্র নিয়ে গেছি and since they didn't have anything for a long time, সবাই তো একসাথে দৌড়ে এলো, কোনো ডিস্টেন্সিং, নাথিং। তার মধ্যে এখন এই মাইগ্রেন্ট লেবার্সরা এসে এইসব জায়গায় না কোভিড পজিটিভ হওয়া শুরু করেছে, আগে যেটা ছিল না। সো উই ওয়্যার ভেরি স্কেয়ার্ড। তো আই হ্যাভ আমার সাথে আমার এক বৌদি ছিল, শি স্টার্টেড সেইং ডু সোশ্যাল ডিস্টেন্সিং, সোশ্যাল ডিস্টেন্সিং বলে চিৎকার করতে আরম্ভ করেছে। তো দে ডিডন্ট আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ সোশ্যাল ডিস্টেন্সিং। তার মধ্যে একজন দুজন জিজ্ঞেস করছে সেটা কি, সেটা কি। এবার আমি বাংলায় বলেছি সরে যাও, সরে যাও। নাও দে স্টার্ট, মানে ওরা একটা খুব সুন্দর টার্ম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বানিয়ে নিল, উইচ ওয়াজ সোশ্যাল নয়, সোশ্যাল সরাসরি। সবাইকে বলতে আরম্ভ করলো সোশ্যাল সরাসরি করো, সোশ্যাল সরাসরি করো। অ্যান্ড অ্যাকচুয়ালি দে ডিডন্ট নো হোয়াট ইজ সোশ্যাল ডিস্টেন্সিং, বাট উইদিন কাপল অফ মিনিটস তারা সোশ্যাল সরাসরি করে বেশ এক হাত দূরত্ব রেখে একটা লম্বা লাইন বানিয়ে ফেললো। সো উই রিয়েলি লাভ দ্যাট। আমরা তারপর থেকে নিজেদের মধ্যে এটাই বলছি, সোশ্যাল ডিস্টেন্সিং না মিলে
যে ইভেন দ্য পিপল হু ডাজন্ট নো এনিথিং, যারা একটু পড়াশোনাও জানে না, তারাও সোশ্যাল ডিস্টেন্সিং কে সোশ্যাল সরাসরি বলে অনেকটা দূর করে নিজেরা লাইন করতে আরম্ভ করলো। Wow, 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 this is nice. You know, somewhere or another, একটা ভাবনা আপনারা ক্রিয়েট করেছে ওখানে গিয়ে, and I think they have followed it up and multiplied it to thousands. Right. Excellent, excellent. So tell me, Shurjo, Shikha, do you listen to Friends FM often? Yes, I'm actually a radio buff. I do not watch television, oh. But I keep on working and I keep on listening. I'm an ardent fan of Arijit Da also. Arijit Da knows it. Okay, Arijit has got that smile in the face. That's nice. So tell me, Shurjo, Shikha, if you had to ask one question, you're welcome to ask a question to any of the RJs. Who would you like to ask a question? Am I allowed to ask you? Yeah, you're allowed to ask me, anybody. Okay, then let me ask you. You might be knowing this, but at the same time, the people who come on in front of the stage or in front of the camera, generally they have got the artists. We do not really can see them. Like I have seen for the first time all of you, like after you have started your life, then only I came to see all the artists. Before that I have only seen couple of you. So don't you think you have got such a huge market and there's so many females who have got huge crush on you as Jimmy? I don't know, you must be knowing it. Jimmy has got a huge, huge female fan followers. Now, how do you maintain this without coming in front of the camera? See, logic is very, very simple. You know, radio years ago was radio. Today, technology has expanded. Engaging. Friends FM is gone totally 24/7 Facebook Live from the 8th of June. All the show. You know, the good thing is, Calcutta people are engaging with us from across the country, from the US, from Canada, from UAE. I think it is not just about, you know, just a fan following of individuals. I think the importance is connecting, engaging, and spreading happiness. So the mantra is that, and I think, you know, it's 20 years, an aura and a mystery. How does the RJ look? You know, today I don't think that mystery is there anymore because there's a digital format, there are magazines, interviews all over the place. So I think the most important thing for radio is to connect, to engage and to interact. And we've taken it one step further. We don't just do it on radio. Now we are doing it on digital in the biggest way. And I'll just tell you a small statistic. In the last 1 week, 7 days, in the last 7 days, Friends FM on Facebook Live has connected with over 5.8 million people. That's 58 lakh people on Facebook Live. That is the importance. Connecting, engaging, spreading warmth. So I think, you know, we are more than happy to connect with people. We are more than happy for people to see us. People may say, oh, Mago, it's a Jimmy. I thought you were a young and handsome guy. No, I am what I am. And I think that's what's important. You know, we are what we are. Let's be real. Let's be live. And let's be factual and actual. No natak, no acting. We are what we are. And that's what Friends FM is all about. So you see, today we are moving. You know, we are on air, on the airwaves of the City of Joy, and we are on digital format for the City of Joy, for the country and for the world. So trust me, I don't think it reduces. I think it increases the fans, it increases the engagement, and it increases the closeness. Shurjo, Shikha, I hope I've answered your question. True, very true, very true. Okay, great. Thank you so much. Amrit ji, namaskar. Namaste. अच्छा अमृत जी, आप अपने बारे में कुछ बोलिए। मेरा नाम अमृत कुमार सिंह है और मैं एक सीए स्टूडेंट हूँ, चार्टर्ड अकाउंटेंट स्टूडेंट हूँ और मैं चार्टर्ड अकाउंटेंट कर रहा हूँ और मुझे गाना सुनना पसंद है, 91.9 फ्रेंड्स एफएम को सुनना पसंद है और इसी के साथ अभी तो मैं घर में रहता हूँ, सोशल डिस्टेंसिंग फॉलो करता हूँ, घर से कहीं बाहर निकल नहीं पाता हूँ। घर से निकलना नहीं है, आपका वो स्पेशल मंत्रा क्या था जीत के
इस कॉन्टेस्ट में हम लोग का साथ जूम इन में हाजिर है। स्पेशल मंत्र वही है कि अभी के टाइम में कोरोना वायरस चारों तरफ फैला हुआ है, लेकिन हम लोग को बिल्कुल भी डरना नहीं है, बल्कि कोरोना को डराना है। और वो कैसे करना है कि घर से बाहर ना निकले, अगर बहुत ही ज्यादा जरूरत है तो ही निकले, नहीं तो निकलने की कोई भी जरूरत नहीं है। और जब भी निकले मास्क पहनिए, अपने पॉकेट में एक छोटा सा सैनिटाइजर का बोतल रखिए, जिससे आप किसी से भी मतलब हाथ तो मिलाइए मत, और अगर कुछ भी पकड़ रहे हैं उससे पहले आप सैनिटाइजर से हाथ में हाथ को धो लीजिए, उसके बाद आप कुछ भी लीजिए। और उसके बाद सोशल डिस्टेंसिंग मेंटेन कीजिए, किसी से भी मतलब आप या तो मिलिए मत, या तो मिल रहे हैं तो सोशल डिस्टेंसिंग को मेंटेन करके चलिए, जिससे ये चीज मतलब किसी पे ना फैले, या मतलब ये चीज तो मतलब कोरोना वायरस मतलब दूर रहे या फैले ना। चलिए अमित जी, काफी अच्छा बोले। यू नो सेफेस्ट इज टू बी इन द हाउस अंडर लॉक एंड की। तो आप बाहर जब जाओगे नहीं तो सोशल डिस्टेंसिंग का आइडिया आता ही नहीं है, फिर अकेले हो घर पे, दीवार से दूर रहिए, बस बेस्ट रहता। आप एक मिनट, वी हैव गॉट अ मैसेज ऑल द वे फ्रॉम ईरान। इट्स कमिंग फ्रॉम टोनी फर्नांडिस। इट सिंग इट्स क्वाइट गुड टू कनेक्ट विद पीपल एंड टॉक, ऑल्दो आई डू नॉट अंडरस्टैंड द लैंग्वेज सो मच, बट आई सी अ लाइवली ऑडियंस हु कमेंट ऑल द टाइम। दिस इज द ब्यूटिफुल इंडियन कल्चर, वुड लव टू विजिट वन डे। अमेजिंग, बाहर से भी लोग देख रहे हैं अभी फेसबुक लाइव में। एंड अ बिग हाई टू टोनी फ्रॉम ऑल ऑफ अस राइट हियर ऑन द फेसबुक लाइव स्ट्रीम। सो अमित जी, हाँ अमृत जी, यस अच्छा अमृत जी, अमृत जी, यू नो अमृत माने प्योर, आई थिंक। यस सो आप एकदम प्योर लोग हैं, तो आप किस आरजे को क्वेश्चन पूछने चाहते हो? मैं आरजे स्मृति से बात करना चाहता हूँ, क्वेश्चन पूछना चाहता हूँ। जी स्मृति जी आपको बड़ी अच्छे तरीके से रिप्लाई करेगा, बोलिए। मुझे वो अच्छी लगती है। थैंक ऑल राइट, हेलो। यू, थैंक यू अमृत। हाय अमृत, हाय थैंक यू सो मच। स्मृति, हाय, कैसे हाय, हैं आप? मैं बहुत अच्छा हूँ, आप कैसे हैं? बढ़िया। स्मृति, मेरा सवाल था कि बिल्कुल आप, ठीक हूँ। मैं फिलहाल चीयर्स कोलकाता कर रही हूँ और डैडी कूल कॉन्टेंट। अभी स्मृति योर वॉइस इज नॉट क्लियर, योर वॉइस इज नॉट क्लियर। एक्चुअली स्मृति अभी स्टूडियो पे है, या अभी स्मृति स्टूडियो पे है, आप बैकग्राउंड देख सकते हो, हाँ वो शो कर रही है। आधे जन घर पे है, तो आप क्वेश्चन पूछिए प्लीज। बताइए, बोलिए। मैं सवाल मेरा सवाल ये है कि स्मृति, आप इतने मतलब आप जो रोज इतने ज्यादा पॉजिटिव रहती हो, मतलब आप ऑन एयर रहती हो, और ऑन एयर में आप एक सेकंड के लिए भी किसी को बोर नहीं होने देती हो, मतलब ये राज क्या है कि आप मतलब हर सेकंड, हर मिनट आप इतनी चार्जअप रहती हो कि मतलब लगता है कि जैसे आप मतलब कि आपके लिए रोज लगता है कि एक नया दिन है, रोज आप एक नया शो की तरह कर रही हो आप, मतलब हल्का सा भी किसी को बोर या किसी को भी मतलब ऐसे फील नहीं होने देती हो जैसे कि मतलब वो लोग बहुत ही ज्यादा बोर है, या आप मतलब बहुत थक गई हो, या रोज शो कर रही हो, ऐसा कुछ आप फील नहीं होने देती हो, आप बहुत ही ज्यादा चार्जअप रहती हो। यही मुझे पूछना था कि आप कैसे रहती हो ऐसे, और वो भी थैंक कोरोना सो के मच, टाइम में। थैंक यू सो मच अमृत इस कमाल के सवाल के लिए। तो ऐसा है ना अमृत, कि जब पैशन को लेकर के रेडियो इंडस्ट्री में मैंने एंट्री करी थी, तो मेरे जहन में यही बात थी कि मुझे अब आगे जाके कभी भी नेगेटिविटी को अपने आसपास आने नहीं दे रहा है। तो कोरोना हो या ना हो, ये बाय डिफॉल्ट नेचर ही हो गया है मेरे घर पे। अब ऐसा है कि ये जो पॉजिटिविटी की आप बातें कर रहे हो ना अमृत, ये मेरी मम्मी से मुझे बहुत हद तक मिली है। माई मदर इज अ वेरी वेरी पॉजिटिव पर्सन। वहीं पे अगर मैं पापा की बात करूं, तो वो बहुत जल्द हार मान जाते थे, तो मेरी मम्मी को मैंने देखा है पापा को बोलते हुए, टेंशन मत लीजिए, सब हो जाएगा, सब ठीक हो जाएगा। तो कहीं ना कहीं उनसे जो ये पॉजिटिविटी अमृत मुझे आज मिली है, तो 91.9 फ्रेंड्स एफएम पर बैठ के मैं आप तक, या फिर हमारे जितने भी श्रोता बंधु है, जितने भी लोग हमको सुनते हैं 91.9 फ्रेंड्स एफएम पर, सब तक मैं पहुंचाने की कोशिश करती हूँ। बहुत बहुत शुक्रिया अमृत। बस आपके नाम की तरह आप भी आपकी जिंदगी को एकदम ऐसे प्योर रखिए, एंड सुनते रहिए 91.9 फ्रेंड्स एफएम। थैंक यू सो मच। थैंक यू, थैंक यू, थैंक यू सो मच। वेल अमृत, थैंक यू सो मच। एंड नाउ वी आर गोइंग टू शोंजॉय। शोंजॉय नमस्ते एंड वेलकम। तो शोंजॉय, टेल अस अ लिटिल बिट अबाउट योरसेल्फ, टेल अस व्हाट वाज योर सोशल डिस्टेंसिंग मंत्रा, एंड व्हाट इज सो स्पेशल टू यू ऑन फ्रेंड्स एफएम। সবার প্রথমেই সবাইকে নমস্কার। আমি নমস্কার আমি আসলে বঙ্গ থেকে বলছি, আমি উত্তরবঙ্গের একটা পিছিয়ে পড়া জেলা দক্ষিণ দিনাজপুর, সেখানকার একটা একজন শ্রোতা 91.9 FM এর। ধন্যবাদ। নমস্কার, আমি
আগাগোড়ায় রেডিও শুনতে ভালোবাসি, প্রচন্ড শুনতে ভালোবাসি, এবং রেডিওতে আমি প্রায় প্রতিনিয়তই অন্যান্য চ্যানেলগুলো শুনি, তার সঙ্গে আমি আপনাদের চ্যানেলটা অবশ্যই শুনি। তো আমার হচ্ছে সোশ্যাল ডিস্টেন্সিং মন্ত্র বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে, আমি মনে করি যে সোশ্যাল ডিস্টেন্সিং মানে ফিজিক্যাল ডিস্টেন্সিংটা মেনটেন করা ঠিক, কিন্তু মেন্টাল ডিস্টেন্সিং নয়, যেটা হয়ে আসছে আমরা এমন যেন না করে ফেলি যে আমাদের মেন্টাল ডিস্টেন্সিংটা হয়ে যায় বেশি করে, তো এটা যেন না হয়, আমার কাছে এটাই একটা মানে বলার ব্যাপার বা বিষয় ছিল যে আমরা অবশ্যই ফিজিক্যাল ডিস্টেন্সিং করব সবার সঙ্গে, কিন্তু মেন্টাল ডিস্টেন্সিং যেন না হয়, প্রত্যেকের সঙ্গে আমাদের আরো এক হতে হবে, তবে আমরা এই মহামারীকে আমরা কিন্তু আমাদের দেশ থেকে বা আমাদের এই পৃথিবী থেকে তাড়াতে পারবো। তো এই তো আমি না মানে মানে খুব ভালো, আপনার সত্যি একটা ভালো কথা, সোশ্যাল ডিস্টেন্সিং মানে একটু দূর থাকতে, বাট ফ্রম দ্য মাইন্ড এন্ড ফ্রম দ্য হার্ট ক্লোজ। আমরা ফ্রম দ্য মাইন্ড এন্ড ফ্রম দ্য হার্ট যদি আমরা পজিটিভিটি বেরোয়, মানে আমাদের পজিটিভ অ্যাটিটিউড থাকে, ট্রাস্ট মি, করোনা কি আমরা করোনা এক ফুটবল রকম লাতি মেরে পার করে দেব। সত্যি ইটস ইম্পর্টেন্ট কি ইফ দ্য হিউম্যান বিইং ইজ পজিটিভ, মানে লাইফে তো অনেক প্রবলেম থাকে, তাই তো প্রবলেম থাকে, বাট প্রবলেম আমাদের হাতে আছে আমরা কি করে সলভ করতে পারি। একটা লাইন আছে, ইউ নো লাইফ ক্যান বি ডিফিকাল্ট ও লাইফ ইজ নট ইজি, ইট ইজ হাউ ইজি ইউ মেক ইট। তো ওটাই ভেরি ইম্পর্টেন্ট, যদি পজিটিভিটি থাকবে আমাদের, যদি গো গেটিং অ্যাটিটিউড থাকবে, যদি আমরা কেয়ার অ্যাফেকশন লাভ স্প্রেড করব, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। অ্যান্ড আই থিঙ্ক দ্য ইম্পর্টেন্ট থিং ইজ, ইউনো অনেক আমরা অনেক উল্টো কাজ করে, উই ইউজ প্লাস্টিক্স, উই ডোন্ট কেয়ার ফর নেচার, উই ডোন্ট বদার অ্যাবাউট হাইজিন অ্যান্ড ক্লিনলিনেস। এটা যে হচ্ছে একটা কোথায় থেকে শব্দ আমাদের, কেউ আমাদেরকে কেউ বলছে কি দেখো দে স্টিল টাইম টু কারেক্ট ইউর সেলস। সো আই থিঙ্ক ইটস ইম্পর্টেন্ট টু বি পজিটিভ, টু মেক আ ডিফারেন্স, অ্যান্ড যদি ভিতর থেকে পজিটিভিটি আসে, আমাদের সব আশপাশ যে আছে সবার মধ্যে পজিটিভিটি এসে যাবে, অ্যান্ড দ্যাটস হোয়াটস ইম্পর্টেন্ট। আচ্ছা এখন সঞ্জয়, তুমি এনি আর জে কে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করো, এনি আর জে, আপনি কাকে কোয়েশ্চেন করতে চান? আর জে কোহলি, কোহলি, সঞ্জয় ওয়ান্টস টু আস্ক ইউ আ কোয়েশ্চেন, গো অ্যাহেড সঞ্জয় প্লিজ। নমস্কার ম্যাডাম। হ্যাঁ বলো। আমার ছোটবেলা থেকেই আর জে হওয়ার প্রচন্ড স্বপ্ন ছিল, যদিও সেটা বাস্তবায়নই বা আমি সেরকম কিছু করতে পারিনি। তো আপনার কাছে এটাই প্রশ্ন যে মানে আরজে হতে গেলে, আপনার মতো একজন আরজে হতে গেলে আমাকে কি কি বা করতে হবে বা কিভাবে প্রিপারেশন নিতে হবে? আচ্ছা, প্রিপারেশনের কথা, প্রথমত তুমি, তোমার যদি এটা স্বপ্ন হয়ে থাকে, তুমি যদি স্বপ্ন দেখে থাকো, সেটা জীবনে যাই স্বপ্ন হোক। ইট ইজ ভেরি সফট, ইওর ভয়েস ইজ ভেরি সফট এন্ড ইওর ইমেজ ইজ ফ্রোজেন। হ্যালো, থ্যাঙ্ক ইউ, থ্যাঙ্ক ইউ। হ্যাঁ, অ্যাম আই অডিবল? Very soft. You are, we can't see your image is frozen. Your image is frozen. No? Please go ahead. Go ahead, Kohli. Yeah. Yeah. So, first of all, life e tumi jai dream dekho na keno, be it radio jockey, be it anything, first of all, ami etai bolbo je sei dream ta ke follow koro. Thik ache? দ্বিতীয়ত তুমি বললে যে কি পড়া উচিত যদি সত্যি তুমি রেডিও জকি হতে চাও। প্রথমত আমার, এটা শুধু আমার নয়, এটা প্রত্যেকেরই কথা, যে ভাষাটায় প্রথমত তুমি কথা বলো সেই ভাষাটায় প্রচন্ড ভাবে ইউ শুড বি ফ্লুয়েন্ট। নট অনলি দ্যাট, তার বাইরে যেন তুমি লোকের সাথে কমিউনিকেট করতে পারো, এই স্কিল গুলো যেন থাকে। বেল, আমি তো এইটা আমার দিক থেকে বলবো। তাছাড়া এইটাই বলবো, মানে অনেকের বক্তব্য থাকে যে কোয়ালিফিকেশন কি দরকার বিষয় বৃত্তান্ত, বাট ওইভাবে সেরকম কিছু নেই। সো ইয়েস, ইফ ইউ রিয়েলি ড্রিম টু বি আ রেডিও জকি, you should really work hard about it, so you'll definitely achieve it. Yes, etai bolar chilo shokti. Like any work, it requires hard work, it requires belief in yourself, it requires positivity. Jodi dream thakbe ektu na, kokono kokono time lege jay, but eventually we can be successful, very very successful. Thank you so much Sanjay, onek onek dhonnobad. And now Sudeep, please introduce yourself. Namaskar, namaskar, can you Sudeep back to loud kotha bolo? নমস্কার সমস্ত আরজেদেরকে।
আর একটা বিগ থ্যাংকস অ্যান্ড ইউ নো বিগ স্যালুট টু অল দা আপনার ভয়েসটা কেটে গেছে হ্যালো নাও ইটস কামিং প্লিজ গো সমস্ত আরজেদেরকে একটা বিগ থ্যাংকস এবং একটা বিগ স্যালিউট বিকজ আমি 24/7 এই ফ্রেন্ডস এফএম সমস্ত দিন এবং সারা রাত সারা দিন যে অ্যাওয়ারনেসটা চালিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস ফর এই প্যান্ডেমিক সো দিস ইজ রিয়েলি গ্রেটফুল দিস ইজ রিয়েলি ভেরি গ্রেট বিকজ ইউ নো যখনই আমরা বাইরে আছি বা ড্রাইভ করছি বা কোথাও আছি যখনই আমরা ফ্রেন্ডস এফএম শুনছি তো সবসময় একটা আমরা অলরেডি একটা অ্যাওয়ারনেস শুনতে পাচ্ছি যে এই করোনা প্যান্ডেমিক নিয়ে সোশ্যাল ডিস্টেন্সিং মানতে হবে সো আমি যদি কখনো ভুলেও যাই বাট আমার যদি রেডিওটা অন থাকে ফ্রেন্ডস এফএম তো ইট কিপ মি রিমাইন্ডিং দ্যাট নো ইউ হ্যাভ টু মেনটেইন দ্য সোশ্যাল ডিস্টেন্স সেটা সকালে সৃজনদার জন হিট র‍্যাপ থেকে শুরু হয় সন্ধ্যাবেলা স্মৃতির পজিটিভিটি থেকে শুরু হয় এবং রাতে অর্কদাও সেটা কন্টিনিউ করতে থাকে তো এটা সত্যি খুবই মানে খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আর আমি মনে করি কি এই অ্যাওয়ারনেস এই অ্যাওয়ারনেসটাই আমাদের এই প্যান্ডেমিক থেকে বাঁচাতে পারে কারণ আমরা যখন অ্যাওয়ার থাকবো আমরা যখন কনসাস থাকবো দেন উই ক্যান ডিফেন্ড দ্যাট ভাইরাস বিকজ এটার এখনো কোনো ভ্যাকসিন বা কোনো কিছু আবিষ্কার হয়নি তো হোয়াট উই ক্যান ডু অনলি দ্য অ্যাওয়ারনেস সো আমাদের সবসময় মেনটেন করতে হবে এটা সবসময় আমাদের বুঝতে হবে বিকজ নট ফর অনলি ফর আস আমাদের সোসাইটির জন্য আমাদের বাড়িতে যারা বৃদ্ধ বাবা মা আছেন তাদের জন্য আমার বন্ধুদের জন্য সমস্ত সবার জন্য তো আমি মনে করি যদি আপনি মানে বাইরে বেরোতে খুবই দরকার না হয় তো একদম বেরিয়েন না যদি আপনি বাইরে থাকেন তো আপনি একটা আমব্রেলা ইউজ করতে পারেন কেন কি ছাতার একটা একটা সার্কেল থাকে তো ও একটা অটোমেটিক একটা আরেকজনের থেকে ডিস্টেন্স ক্রিয়েট করে দেয় তো আমি এই কনসেপ্টটা পেয়েছিলাম কেরালা থেকে কারণ কেরালায় আমার একজন বন্ধু আছে তো ওদের ওখানে এই জিনিসটা হয়েছে তো আমি যখনই রাস্তায় যাই তো এই ছাতাটা ইউজ করি যেখানে আপনার হেঁটে যেতে পারবেন সেখানটা ট্রাই করুন কি হেঁটে যাওয়ার জন্য যদি সাইকেল থাকে ইটস ভেরি গুড কারণ সাইকেল একটা পরিবেশ বান্ধব যান তো সেখানে সাইকেল ইউজ করতে পারে যদি সাইকেল না থাকে স্কুটি আলটিমেটলি যদি সেগুলো না থাকে আপনাকে যদি পাবলিক ট্রান্সপোর্ট করতে হয় অনেকেই পাবলিক ট্রান্সপোর্ট করতে হয় বাস আছে বা ওলা উবের হোয়াট এভার তো আপনাকে কি করতে হবে যখনই আপনি অফিস যাচ্ছেন বা কোথাও একটা যাচ্ছেন ইউ নো ইউ হ্যাভ টু অলওয়েজ বি কনসাস সো আপনি যখনই আপনি অফিস ঢুকছেন ডোন্ট বি ইউজ বায়োমেট্রিক ডিভাইসেস সো এভরিওয়্যার ইন ম্যাক্সিমাম অফিসে কি আছে একটা বায়োমেট্রিক ডিভাইস আছে ভেরি কুইন ফর দ্য অ্যাটেন্ডেন্স সো কিপ টু অ্যাভয়েড দেম একদম এটা ইউজ করেন এটা জাস্ট আপনি আপনাদের এইচআর বা আপনাদের যে সিনিয়র হায়ার অথরিটি আছে তাদেরকে বলুন বায়োমেট্রিক ডিভাইসটা ইউজ করেন না আপনি অফিসে ঢোকার সাথে সাথে হাতটা স্যানিটাইজ করুন আপনাদের অফিসের বা সমস্ত যেমন স্কুল অফিস বা স্কুল তো এখন বন্ধ আমি মেইনলি অফিসের কথাই বলছি কারণ এখন অলরেডি অ্যাক্টিভিটলি অফিস এবং ব্যাংক এগুলোই খোলা রয়েছে তো তাদেরকে বলুন যারা সিকিউরিটি ভাইয়েরা আছেন আমাদের তারা যেন আপনাদের টেম্পারেচার চেক করে তবেই আপনি সেই প্রিমিসে এন্ট্রি করে নিতে পারেন অফিসে যাওয়ার সাথে সাথে আপনি হাতটা ভালো করে স্যানিটাইজ করে নিন আপনি স্যানিটাইজ করার পরে আপনি যখন অফিসে ঢুকছেন আপনি অফিসে যখন থাকছেন আপনি ডোন্ট বি টাচ ইউর ফেস অর মাউথ আননেসেসারি টাচ করবেন না এবং আপনি যখন ব্যাক করছেন সেটা বাড়িতে যখন ফিরছেন এবং আরেকটা জিনিস খুব ভালো যেটা হয় ম্যাক্সিমাম ডক্টররা যেটা করে হাইড্রোক্লোরিন একটা সলিউশন পাওয়া যায় বা যেটাকে আমরা বাংলা ভাষায় বলি ক্লোরিন পাউডার তো এই ক্লোরিন ওয়াটার আমরা একটা ট্রে বানিয়ে রাখতে পারি আমাদের অফিস বা বাড়ির সামনে তো সো কি আমরা যখন বাড়িতে ঢুকছি বা আমরা অফিসে যাচ্ছি ওই ক্লোরিন ওয়াটারটায় আমাদের জুতোর শুয়ের তলাটা একবার ধুয়ে নিতে পারি জাস্ট তো এতে কি হয় যতটা অ্যাকচুয়ালি আমরা যতটা পারবো যতটা আমাদের পক্ষে সম্ভব যতটা মেনটেন করতে পারি ততটা আমাদেরকে করতে হবে এবং সেখান থেকে আপনি যখন বাড়ি ফিরে আসছেন অফিসে অফিস থেকে বাড়িতে ফিরে এসে ডোন্ট টাচ এনিথিং লাইক নো আপনি আপনি বাড়ির বেডরুমে যাবেন না আপনি আননেসেসারি কোনো জিনিস বাড়ি ধরবেন না তো আপনি জুতোটা ওয়াশ করে সেখানেও বাড়িতে ওই ক্লোরিন ওয়াটার দিয়ে জুতোটা ওয়াশ করে আপনি সোজা বাথরুমে চলে যান আপনার যত আপনি দেন একটা ওয়ার্ম ওয়াটার দিয়ে একটা একটা স্নান সেরে নিন এবং যত আপনার যে যে জামা কাপড় গুলো ছিল সেগুলো একটা ডিটল জল দিয়ে ধুয়ে এবং আপনার ওয়ালেটস মোবাইল কি এই সমস্ত জিনিসগুলো এগুলোকে স্যানিটাইজ করতে হবে কারণ মাস্ক তো আমরা অলওয়েজ আমাদের পরতেই হবে এখন এটা বাধ্যতামূলক কি আমাদের মাস্ক পরতেই হবে মাস্ক অ্যান্ড গ্লাভস ইজ বাধ্যতামূলক এটা আপনাদের পরতেই হবে বাট যখনই আপনি বাড়ি আসছেন ডোন্ট বি ফরগেট টু স্যানিটাইজ ইয়োর কিজ ইয়োর ওয়ালেটস
you know, your specs, your wristwatch, so everything you have to sanitize, because and make it to habit. এটাকে আপনাকে habit বানাতে হবে, কারণ যখন আপনি habit বানাবেন তখনই আপনি ডেইলি ডেইলি এই জিনিসগুলো করতে অভ্যস্ত হয়ে যাবে। বিকজ আমি মনে করি এটা সব থেকে আমার জন্য, কারণ আমার বাড়িতে আমার মা রয়েছেন এবং আমার মা লাস্ট 26 ইয়ার্স ধরে পেইন কিলার্স অ্যান্ড স্টেরয়েড ডেইলি কনজিউম করছেন। উনি রিউম্যাটয়েড আর্থারাইটিস এর পেশেন্ট এবং ওনার একবার সেলিব্রাল অ্যাটাক হয়ে গেছে। তো আমাকে আমার মায়ের জন্য প্রচন্ডই কনসিয়াস থাকতে হয়, কারণ যে মানুষটা ডেইলি ইউনো ডেইলি পেইন কিলার্স নিচ্ছেন, নীলাঞ্জনাদি ভালো ব্যাপারটা বুঝতে পারবেন, কারণ নীলাঞ্জনাদি ফিটনেস এই ব্যাপারটার মধ্যে রয়েছেন। তো যে ডেইলি পেইন কিলার্স নেয়, তো পেইন কিলার্স এবং স্টেরয়েড এই দুটো জিনিসের প্রচন্ড একটা সাইড এফেক্ট রয়েছে। তো সেই জন্য আমাকে প্রচন্ডভাবে সাবধানতা অবলম্বন করে চলতে হয়। তো এই জন্য সবারই চলা উচিত এই জিনিসটা। আর আমি যেরকম করেছি, আমার যে হোমটাউন, আমার হোমটাউন হচ্ছে নবদ্বীপ মায়াপুর, তো সেখানে আমি যেতে পারিনি নিজে এবং আমার বন্ধুরা আছে ওখানে। তো যারা ধরুন আমাদের ওখানে প্রচুর মন্দির আছে, নবদ্বীপ মায়াপুর একটা তীর্থস্থান, তো ওখানে অনেক মন্দির রয়েছে, তো মন্দিরের আশেপাশে অনেক দুস্থ মানুষরা থাকে। তো আমরা কি করেছি, একটা ছোট ক্যাম্পেইন করেছি, যারা এই জিনিসগুলো কিনতে পারবে না বা পারচেস করতে পারবেন, ওখানে আমাদের কমিউনিটি কিচেন তো আছে অবশ্যই, এবং তার সাথে আমরা সেখানে ডেটল, স্যানিটাইজার, মাস্ক এগুলো সমস্ত ডিস্ট্রিবিউট করেছি। তো দিস ইজ সুদীপ, সুদীপ অনেক ভালো, আই এম সো হ্যাপি দ্যাট ইউ আর ডুইং সো মাচ, বাট রিয়েলি রিয়েলি অ্যাপ্রিশিয়েট দ্যাট। সুদীপ, এখন কাকে আপনি একটা কোশ্চেন জিজ্ঞেস করতে চান? আমি নীলাঞ্জনা ম্যামকে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে চাই। হাই সুদীপ, বলো। নমস্কার। জানি যেহেতু আপনি ফিটনেস ব্যাপারটার সাথে যুক্ত থাকেন সবসময়, তো অ্যাকচুয়ালি আমি আমার মায়ের জন্য জানতে চাই, কারণ আমি যেটা বললাম আমার মা কিসের সাথে মানে কিরকম একটা সিচুয়েশনের মধ্যে আছে, এবং ইউনো জিমি স্যার আমার মা এতটাই পজিটিভ, আমার মা বাড়িতে হাউস কিপিং টু কুকিং এই অসুস্থ শরীর নিয়ে সবটাই পুরোপুরি নিজে করে, কারণ উনি বলেন যে আমি যদি ছেড়ে দেয় আমি আর পারবো না, আই হ্যাভ টু ফাইট, আমাকে ফাইট করতে হবে। তো রিয়েলি আমার মানে মা আমাকে প্রচন্ড ভাবেই ইনফ্লুয়েন্স দেয় পজিটিভ থাকার জন্য। তো ম্যাম ইউনো আপনি কি কোনো লাইক ইউনো হোম রেমেডিজ বা ওয়ান কাইন্ড অফ মানে যারা আর্থারাইটিস এই সমস্ত ধরুন পেশেন্টরা রয়েছে, তো তারা কি করলে তাদের কিছুটা বেটার হয় বা কি তাদের কি কি ডেইলি ফুড লাইফ হতে পারে? আমি বেসিক্যালি দেখো হোম রেমেডি কিছু বলবো না, বিকজ আই এম নট আ ডক্টর। আমি বেসিক্যালি যেহেতু তুমি বললে যে তোমার মা ফর দ্য লাস্ট 26 ইয়ার্স শি ইজ ইন টু পেইন কিলার্স অ্যান্ড স্টেরয়েডস, উইচ ইজ তার মানে ওনার কিন্তু খুব ভালো লেভেলে আর্থরাইটিসটা রয়েছে, মানে শি ইজ ইন টু আ লট অফ পেইন। তো আমি একটা ছোট্ট কথা বলতে পারি, আর্থরাইটিস কিন্তু কমে না, আমি মানে বলবো না যে আর্থরাইটিস কমে যায়, যেটা যারা বলে আর্থরাইটিস কমে, ইটস নট দ্যাট, কমে না, এটা বাত, বেসিক্যালি এটাকে বাংলায় বলে বাতের ব্যথা। তো বয়সের সাথে সাথে এই বাতের ব্যথাটা বাড়তে থাকে, এটা না কমানোর সুদীপ একমাত্র একটাই উপায় আছে, কমানোর মানে একদম সেরে ফেলার নয় কিন্তু একটুখানি রেজিস্ট করার, সেটা হচ্ছে যদি কোনো ভালো যোগা থেরাপিস্ট পাও যিনি যোগ ব্যায়াম শেখান। যোগা না, যোগাতে প্রচুর ভালো আমি দেখেছি মানুষের আর্থরাইটিস হিল হতে। যদি কাকিমাকে বাড়িতে ধরো একটু এই সমস্ত কিছু সেরে যাবার পরে, ঠিক হয়ে যাবার পরে যদি কোনো ভালো যোগা থেরাপিস্ট পাও, যদি সেরম যোগা আর্টিস্ট থেরাপিস্ট কে দিয়ে দেখাতে পারো, উনি এসে যদি সপ্তাহে 2 দিন করে বা 3 দিন করে ওনাকে যোগ ব্যায়াম শেখাতে পারেন, কারণ দেখো ওনার তো বয়সও হয়েছে, আমি তো বলতে পারি না যে উনি জিমে যাবেন বা কিছু করবেন, তাই জন্য আমার কাছে একমাত্র থেরাপি হচ্ছে যোগাসন। যোগাসনটা যে কোনো বয়সের মানুষ করতে পারে, বাট আন্ডার প্রপার গাইডেন্স, একদম প্রপার গাইডেন্স, এবং হোম রেমেডি দিয়ে কিন্তু এগুলো হয় না। আর যেটা উনি সব থেকে ভালো করছেন, উনি কাজ করছেন, উনি কাজের মধ্যে রয়েছেন, দ্যাট ইজ ভেরি গুড, ভেরি ভেরি গুড। তাই জন্য তুমি চেষ্টা করো যদি কোনো ভালো টিচার পাও যোগ ব্যায়ামের, যদি ওনার কাছে তাকে কাকিমাকে একবার দেখিয়ে নিতে পারো, আর যদি একটু ফিজিওথেরাপির মধ্যে দিয়ে উনি যেতে পারেন মাঝে মাঝে, দ্যাট ক্যান অলসো ইউনো সুট দ্য পেইন আ লট। এইটুকুনি বলতে পারি, বিকজ আই এম নট আ ডক্টর, আমি কিন্তু এর থেকে আর বেশি কিছু বলবো না। আমার চোখের সামনে দেখা আর্থরাইটিস পেশেন্টদের আমি দেখেছি এগুলো করতে, সেটাই তোমায় বললাম। থ্যাংক ইউ সুদীপ। জিমি স্যার একটা রিকোয়েস্ট আছে, স্যার একটা রিকোয়েস্ট আছে আমার ফ্রেন্ডস এর হেমের কাছে, রহস্য রোমাঞ্চ বলে একটা একটা শো হতো। সুদীপ, সুদীপ, টুডে উই আর ডিসকাসিং
social distancing. You're more than welcome to send us a message whenever you want. Thank you so much. Now I'd request Arijit, you can ask a question to anyone. Our radio jockey, come chef, come everything combined together. So please go ahead and ask a question to any of our winners. Well, thank you, Jimmy. It's a great pleasure to talk to all the winners. Every Friday, it's just like a great agda session we always have. So a warm welcome to each one of you. I would like to ask one question to Surjo Shikha. Surjo Shikha, as you said that you are a teacher, you're into a college, you are a single mother, you look after your house. So you do a lot of things together. So you're very multi. Your light, you put it off. It's absolutely dark. We can't see you. For me, it's power cut out here. Okay. Thik ache. Okay. It's just enjoying. I'm loving talking to all of you. That's why. Okay, it's no power. Arijit, go ahead, ask. Yeah. So, Surjo Shikha, you do a lot of things. So, you're practically a multitasker. And just like Friends FM, we always believe in positivity is the key mantra. I mean, if you be positive from inside, then you can multitask and you can, make others happy also. So, what is that one single positive mantra you follow in your life so that you do multitasking and keep people happy around you? I believe happiness, your own happiness, lies within you. You should never ever depend for your happiness on others. Like if he is happy, then only I'm happy. If he smiles at me, I'll be happy. If my mother cooks for me, then I'll be happy. No, my happiness is within myself. So even if no one does anything for me, I should keep myself happy. For that, if I have to take an extra coffee, if I have to go and have an extra pastry in a restaurant, or whatever I have to do, keeping all within a level, of course. I cannot really exaggerate that. But within a level, whatever I have to do, if others makes me happy, then I'm very, it's very, very good. But I should not depend on it. And I'll keep myself making happy so that this happiness continues till my last breath. Because I am keeping myself. It's not dependent on anyone. Whether someone stays, whether someone goes, it's all the same for me. Yes, of course. It does not mean I am emotionless. I do have my emotions, but that won't really put me off that, okay, I'm not going to do that. I'm getting depressed, all these things. So it's happiness is within you, that I believe. Well, thank you, Shekha. Very nice. And I'd like Srijan to ask a question to one of our winners. Thank you so much, Jimmy, sir. Thanks a lot. Welcoming all the winners. First of all, Sudeep, Sanjoy, Abridji, Ibung, Surjo Shikha, thank you so much, all of you, for being with us. And we really love you, the way you have, stayed beside us. And we have got the chance to stay beside you while this lockdown is on. And lockdown se pehle, lockdown ke baad bhi. Quite obviously, we are really, really honored to get that position in your life. All right, so my question would go out to Sanjoy. Sanjoy, I just randomly chose you because you're also wearing a cap. So that is why. Yes? Yeah, hi. So, tumi jekhane thako, shekhane... What do you prefer, like listening to the radio or watching the shows on Facebook Live? Actually, Bangla boli ami. Haan, mane tumi Facebook Live dekhte beshi pochondo koro ba tomar okhane internet connection ta ki Facebook Live dekhte shubidha beshi hoy naki amader frequency pete shubidha? Ami actually frequency pai na ekhane. Ami Facebook Live ta dekhi. Right. Okay. আর আমি সাধারণত হচ্ছে গান শুনতে খুব ভালোবাসি এবং নিজে গান করতেও খুব ভালোবাসি আর কি। সারাদিন আমার গান নিয়েই কেটে যায় সময়টা। রাইট রাইট অ্যামেজিং থ্যাংক ইউ সো মাচ দ্যাট উড বি অলসো ভালো কেন অনেক অনেক দিকে অনেক ডিসটেন্সে ফ্রিকোয়েন্সি যায় না তো আপনারা ফেসবুক লাইভে দেখছেন থ্যাংক ইউ সো মাচ অরকো আই উড লাইক ইউ টু আস্ক আ কোয়েশ্চন টু ওয়ান অফ দ্য উইনার্স ইওর মাইক ইজ নট অন
I think my drowsiness is getting the better of me sometimes. You work whole night, it happens. Yeah, so Surjashikha ke ekta proshno jiggesh korbo. Surjashikha, because you are into psychology, tumi monobigyaner shonge etota bhabe jorito. আজকালকার যুগে এটা অনেকজনই বলে বা আমরা সবাই আমরা ফ্রেন্ডস এফএম এর সবাই আমরা বলি যে পজিটিভ থাকাটা কতটা দরকার, এন্ড ওয়েন ইউ হ্যাভ আ পজিটিভ এনভায়রনমেন্ট, সেটা জিমিও বলে, ওয়েন ইউ হ্যাভ আ পজিটিভ এনভায়রনমেন্ট ইট ক্রিয়েটস আ পজিটিভ এফেক্ট অন ইউ। তোমার মতে তুমি আরেকটু সাইন্টিফিক পারসেপশন দিতে পারবে এটা কতটা দরকার, নিজে পজিটিভ থাকার আশেপাশের লোক জানো যেন একটু মানে পজিটিভ হয়, মানে হাউ মাচ ডু ইউ থিঙ্ক অ্যান এনভায়রনমেন্ট ইজ রিকোয়ার্ড to be happy and positive and successful in life? Audible. হ্যাঁ শোনা যাচ্ছে, তোমার কথা শোনা যাচ্ছে। হ্যাঁ না মানে আমার কারেন্ট ছিল না তো কারেন্ট এলো সেই জন্য। ওকে, the thing is, see, as I said, number one is, please do not depend on others for positivity. That is the number one thing. See, but if you have a very, very depressive environment, তখন যতটাই পজিটিভ হওয়ার চেষ্টা করা হয় না কেন, সামওয়্যার অর দি আদার দ্য ডিপ্রেশন, মানে দ্যাট নট আই ওয়ান্ট সে ডিপ্রেশন, দ্য নেগেটিভিটি পেপস ইন কোথা থেকে বাড়িতে সবাই অসুস্থ, ঝগড়া হচ্ছে অনেক বাড়িতেই হয়, মানে দিস ইজ ভেরি কমন। তো এরকম একটা জায়গায় কি করতে হয়, সি, ইদার আই বিলিভ ইন টু থিংস অ্যান্ড আই টেল দিস টু মাই পেশেন্টস অলসো, either you need to believe on a supreme power or you need to believe on you yourself, dutu jinisher, and keep on affirming. Affirmation works, you know, positivity attracts positivity bole na, so jodi affirmations, ebar ei kotha gulo na bangla ami jani na, affirmation er bangla ki hoy Orijit da bolte parben, Orijit da bangla khub bhalo bolen hoyto, affirming je ha bhalo hobe, ajke hoyni keno, ajke hoyni kal hobe, কাল হয়নি পরশু হবে, এই যে হবে বলে অ্যাফার্ম করাটা না, সেই পজিটিভিটিটা পজিটিভিটি অ্যাট্রাক্ট করে। আমি যদি সবসময় ভাবি এটা হবে না এটা হবে না, তাহলে না এই হবে নাটাই কন্টিনিউ করে ভীষণভাবে জীবনে। আর এই যে আমি ওই একজন ভদ্রলোক বললেন না আমার খুব করার ইচ্ছা আরজে হওয়ার, বিলিভ মি আমার আরজে হওয়ার অসম্ভব ইচ্ছা ছিল। আমি আইআইটিতে পিএইচডি করতাম এবং প্রতি স্যাটারডে সকালবেলা অল দ্য ওয়ে খড়গপুর থেকে ভোর চারটের ট্রেন ধরে এখানে সকাল সাতটা সাড়ে সাতটায় পৌঁছতাম, পৌঁছে ডিরেক্টলি আমি 93.5 এর অফিসে যেতাম, আমি একটা শো করতাম 93.5 এর, তখন অনলি স্যাটারডে বৌদি হলো আর জে বলে একটা প্রোগ্রাম হতো, সেই প্রোগ্রামটা করতাম, করে বাড়ি ফিরতাম, এবং আই ওয়াজ 4 মান্থস প্রেগনেন্ট অ্যাট দ্যাট পয়েন্ট অফ টাইম। আমাকে ওরা বলতো তুমি অসুস্থ হয়ে পড়বে, আই হ্যাড টু সে দিস ইজ মাই প্যাশন, প্যাশন ক্যান নেভার এভার মেক ইউ আনহ্যাপি, প্যাশন ক্যান নেভার এভার মেক ইউ ডাল। তো এবার এইটাই যে আমি যদি মনে করি না এটা হবে হবে হবে, এক্স্যাক্টলি আমি হয়তো আজকে আরজে নই কিন্তু আমি প্রচুর প্রোগ্রাম করি, মানে আমি কলকাতা কলেজ লেভেলে প্রচুর প্রোগ্রাম করি, নর্মাল স্টেজ শোজ করি আর প্রচুর লাইভ প্রোগ্রাম করি, তো সেই জন্য কোথাও না কোথাও গিয়ে ওই জায়গাটা আমার ফুলফিল হয়েছে যে রেডিওতে কাজ করতে হয় না, আমার এত কিছু আদার এনগেজমেন্টস আছে, সো ইউ কিপ অন আফার্মিং যে আমি এটা পারবো, আমার দ্বারা হবে, দিস ইজ পজিটিভিটি, আমি আমার আজকে ভালো নয় তো কি কালকে ভালো হবে, হতেই হবে, দ্যার ইজ নাথিং কল, এবং এর জন্য কি হতেই হবে মুখে বলে গেলে হবে না, সামওয়ে ইউ নিড টু পুট সাম এফোর্ট অ্যান্ড সামওয়ে ইউ নিড টু বিলিভ অন সাম পাওয়ার। I'm not talking about God here. I'm talking about some spirituality. It's not God. মানে আমি আল্লাহ, গড, ভগবান, ঈশ্বর কোনো নাম নিচ্ছি না, some supreme power which controls us. এই যে কালকে tomorrow is day after tomorrow is there's eclipse. So there is some power. এই ইউনিভার্সেরই একটা পাওয়ার আছে, সে কোনো একটা পাওয়ারের উপর ডিপেন্ড করা, এই অ্যাফার্মেশনটা করা ভালো হবে, ভালো হতে হবে, এবং তার জন্য নিজের যতটা 100% এর বেশি যদি দিতে চায় সেটা দেওয়া, তাহলে কিন্তু বাইরের সারাউন্ড, মানে অফকোর্স ধরো তোমার বাড়িতে প্রবলেম, তোমাকে যদি কেউ দেখে যে তুমি এতটা করছো, যারা আশেপাশে নেগেটিভ আছে না
তারা কিছুটা হলেও তোমার প্রতি পজিটিভ হওয়ার চেষ্টা করবে। তারা তো তখন বলবে না, আহা ছেলেটা কত ভালো হওয়ার চেষ্টা করছে, আমাদের জন্য কত ভালো করার চেষ্টা করছে। সো তারা একটু হলেও তোমার এটা ভাইবটা তার মধ্যে, দিস আর অল ফ্রিকোয়েন্সিজ, ইউ নো, এখানে যদি কেউ ফিজিক্স এর স্টুডেন্ট থাকে, দিস আর অল ফ্রিকোয়েন্সিজ। সো কোথাও গিয়ে ফ্রিকোয়েন্সিটা ওখানে ম্যাচ করে, প্রশ্ন ভেবে রেখেছিলাম, বাট সবাই সবার মতো জিজ্ঞাসা করে ফেলেছে যে যে প্রশ্নগুলো করবো ভেবেছিলাম, ইটস অল আস্কড। বাট আই উইল আস্ক সঞ্জয়। প্রথমত সঞ্জয়, তোমার পেছনে পর্দাটা খুব সুন্দর, তুমি আরজে হতে চাও, এন্ড সামহাউ আমি তোমার সাথে আমার একটা কানেকশন পেলাম, বিকজ আমিও ঠিক তোমারই মতো একটা পয়েন্ট অফ টাইমে আরজে হওয়ার খুব স্বপ্ন দেখেছিলাম, এন্ড আই ফাইনালি আই এম অ্যান আরজে। আমি বলেছিলাম যখন আরজে হ্যান্ডের সময় আমি এসেছিলাম, আরজে হ্যান্ড সিজন 4, তখন বলেছিলাম আই ওয়াজ রিজেক্টেড মোর বাই রেডিও স্টেশনস নট বাই গার্লস। So, সেক্ষেত্রে finally I am a part of a radio station. I do a mid-morning show. I'm privileged to do a mid-morning show from 10 to 12 in the morning. So, তোমার এই যে আরজে হওয়ার ইচ্ছেটা, এটা কেন? মানে রেডিওটা করার, I had my own reasons, because আমি চেয়েছিলাম আমি এমন একটা জায়গায় থাকবো যেখানে আমি মাইকের সামনে বসে দাঁড়িয়ে কথা বলবো, and গোটা শহর শুনবে, আমার কথা শুনবে এবং ফোন করবে বা উত্তর দেবে, হোয়াটসঅ্যাপ করবে, whatever. কিন্তু what is your reason, তুমি কেন আরজে হচ্ছে? সঞ্জয় ইউ ফ্রোজেন, হ্যাঁ সঞ্জয় বলো, প্লিজ টেল আস। সঞ্জয় শুনতে পাচ্ছো? আই থিঙ্ক সঞ্জয় ইজ ফ্রোজেন। উই উইল গো অন টু সঞ্জয়, ওকে রাজা, প্লিজ গো অন হেড এন্ড আস্ক এ কোয়েশ্চন। হ্যালো হ্যালো, সবাইকে অনেক অনেক অভিনন্দন আমাদের সঙ্গে আজকে আসার জন্য, এবং ডেফিনেটলি 91.9 ফ্রেন্ডস এফএম সবাই শুনে, ওটা শুনে খুব ভালো লাগছে যে নিজেদের কাজকর্মের মধ্যেও সবাই আমাদেরকে সঙ্গে রাখো, থ্যাংক ইউ সো মাচ ফর দ্যাট। আমরা নেক্সট উইক থেকে পজিটিভিটির কথা বলবো, ডেফিনেটলি ভাবে আমরা নেক্সট এন্টার উইকে পজিটিভ হওয়ার কথা বলবো, পজিটিভ মন্ত্রগুলো জানার চেষ্টা করবো। তো সুদীপের সঙ্গে কথা হচ্ছিল একটু আগে, সুদীপের কথা শুনছিলাম, তো সুদীপ খুব সুন্দর করে ওর কনসার্নস গুলো বলছিল, ওর বাড়ির জন্য কি কি করে, তো আমি আমার খুব ভালো লাগছিল শুনতে যে নিজে থেকে খুব পজিটিভ একটা অ্যাপ্রোচ নিয়েছে, কিভাবে কি কি করা উচিত সেটাও, ইনফ্যাক্ট ও পড়াশোনা করেছে যেগুলো এগুলো করা উচিত, আমার মনে হলো আর কথা শুনে আর কি, যেটা এটা করা উচিত কারণ আমার বাড়ির জন্য এটা দরকার। সো তুমি নিজে কি করো সেটা কিন্তু বলনি বলার সময়, ইফ আই নট রং, এক্স্যাক্টলি সেটা শুনিনি, আর তুমি এত পজিটিভ নিজে কি করে সেটা আমার জানতে ইচ্ছে করছে। ধন্যবাদ রাজাদা। পজিটিভ একটাই কারণ, কারণ আমি লাইফে অনেক কিছু দেখেছি, ইউনো, আমার তো আমি যদি বলি, আমার বাবার অ্যাকচুয়ালি প্রাইভেট লিমিটেড একটা কোম্পানি ছিল, গৌরী শাড়িস অ্যান্ড টেক্সটাইলস প্রাইভেট লিমিটেড, তো সামা ওটা কোলাপসড হয়ে যায়, আমার বাবা এগেন স্ট্রাগল করে আর সেরকমভাবে কিছু করতে পারেনি, তো এই জিনিসটা মানে স্ট্রাগলিংটা আমার ছোটবেলা থেকে আমার সাথে রয়েছে আর কি। তো দেন আমার মা যখন 30 বছর বয়স তখন থেকে ওনার এই রোগটা, এবং আমি ছোট থেকেই ওনাকে দেখছি, উনি নিচে বসতে পারেন না, উপরে উঠতে পারেন না, কিন্তু তার মধ্যেও তিনি সমস্ত কুকিং, হাউসকিপিং সমস্ত কিছু করেন। তো এই জিনিসটা আমাকে প্রচন্ডভাবে মানে ফাইটের জন্য আমাকে তৈরি করে দিয়েছিল ছোট থেকেই, এই ব্যাপারটা আমাকে ছোট থেকেই ফাইট থেকে তৈরি করে দিয়েছিল, কারণ আমার সার্কামস্টান্সটাই এরকম ছিল কি তোমাকে ফাইট করতে হবে, ইউ হ্যাভ টু ফাইট। আপনাকে যদি জীবনে দাঁড়াতে হয় বা আপনাকে যদি জীবন এগিয়ে যেতে হয়, আপনাকে সবসময় পজিটিভিটি থাকতে হবে, পজিটিভ থাকতেই হবে, এর বাইরে কোনো কিছু করে না। তো এটাই আমার মানে বলতে পারেন আমি ফ্যামিলি থেকে ইনস্পিরেশনটা পেয়েছি, আর জীবন জীবন তোমাকে শিখিয়েছে, তাই তো? এক্স্যাক্টলি স্যার, এটাই হচ্ছে ব্যাপার। এবং এক্স্যাক্টলি একটা জিনিস বলছি,
জিমি স্যারের যে আমি প্রথম আমি এর আগে একবার বলেছিলাম যে আমি রাত্রিবেলা যখন আমি প্রথম ফার্স্ট এফএম রিসিভার কিনি, জিমি স্যারের শো হচ্ছিল দিলসে, আর একটা গান চলছিল হোটেল ক্যালিফোর্নিয়া। কিন্তু এই জিমি স্যারের সাথে মানে রাত্রেবেলার এই শোটা শুনতে শুনতে ওনার পজিটিভ মানে এত সুন্দর লাগে, তো এই ব্যাপারটাও খুব রাত্রেবেলা দিনের শেষে যখন আমি কলেজে পড়তাম আমাকে খুব অ্যাট্রাক্ট করতো। তো এই এই জিনিসটা আমার সঙ্গে ছিল কলেজ টাইপের সময় থেকে। আমার এই ফ্রেন্ডস গ্রুপে জিমি স্যারের যে শোটা হতো এবং এই শো এর যে উনি যেভাবে কথা বলতেন, এই ব্যাপারটা খুব সত্যি প্রচন্ড মনে ছুঁয়ে যায়। এবং সেটা অনেকেই মানবে যে জিমি স্যার যখন অন এয়ার থাকেন ওনার কথার টোন অনেকের মনে ছুঁয়ে যায়। ডেফিনেটলি আমরা খুব লাকি যে আমরা জিমি স্যারকে আরেকটু বেশি সময় পাই, এন্ড উই বিকাম সো পজিটিভ ইন আওয়ার লাইফ অলসো লিসনিং টু হিম। থ্যাংক ইউ সুদীপ, ইউ নো ইটস অল অ্যাবাউট সিজন দা র‍্যাপ এবং সিজন দা র‍্যাপ এবং চিয়ার্স কলকাতার আরজে স্মৃতি, মানে এই দুজনাও সত্যি মানে অসাধারণ। মানে সকালবেলা আমি যখন রেডিয়েটার আগে চালাই সিজন দার র‍্যাপটা কখন চলবে, সিজন দার র‍্যাপটা কখন চলবে, আর সন্ধ্যাবেলায় আমি ওয়ার্ক ফ্রম হোম বা যখন চা খাই তখন আরজে স্মৃতি, কারণ আমার মা বা দিদি যখনই থাকে এই মানে আমার দিদিও আজকে জাস্ট বলছিলেন আরজে স্মৃতির কথা যে আমার খুব ভালো লাগে আরজে স্মৃতিকে। তো যখন আরজে স্মৃতি এরকম ভাবে খুব একটা পজিটিভলি যেরকম সবার সামনে আসেন যে চিয়ার্স কলকাতা, তো জিনিসগুলো খুব ভালো। মানে ফ্রেন্ডশিপ একটা আমার কাছে এরকম মনে হয় যে সবসময় একটা পজিটিভিটি নিয়েই কথা বলে, ফ্রেন্ডশিপ মানে পজিটিভিটি আমার কাছে এরকম ডেফিনেশন আছে। থ্যাংক ইউ সো মাচ সুদীপ, রিয়েলি অ্যাপ্রিশিয়েট ইউর কাইন্ড ওয়ার্ডস। অনিমেশ প্লিজ আস্ক আ কোয়েশ্চন এন্ড ইটস গোনা বি আ ফাইনাল কোয়েশ্চন, সো এনিওয়ান ইউ ওয়ান্ট টু আস্ক টু। थैंक यू सो मच जिमी। वेल समय बहुत कम है इसीलिए मैं जल्दी से सवाल जो है अमृत को पूछना चाहूंगा। हाय अमृत। हाय अनिमेश। अमृत आपके पीछे जो एसी लगी हुई है उसकी ठंडी हवा यहां तक आ रही है, हम सब ठंडे हो जा रहे हैं, बड़ा अच्छा लग रहा है। वेल ज्यादा टफ सवाल नहीं है, सिंपल सवाल मैं पूछना चाहूंगा। अमृत आप सीए की पढ़ाई कर रहे हैं तो बचपन से ही पैसे लेकर कैलकुलेशन ये सब चीजों पर ज्यादा ध्यान था, बचपन की कुछ बातें शॉर्ट में अगर हमें बताएं और फ्यूचर प्लान आपने क्या किया है, सीए चार्टर्ड अकाउंटेंट बन जाएंगे क्या प्लान किया आपने? मैंने बचपन से कभी सोचा नहीं था कि मुझे एक चार्टर्ड अकाउंटेंट बनना है, क्योंकि मुझे बचपन से ऐसा कुछ पता था नहीं। लेकिन जब मैं 10 या 12 में गया तो मुझे समझ में आ गया कि अगर लाइफ में कुछ बड़ा अगर नहीं करोगे तो फिर आगे जाके बहुत स्ट्रगल करना पड़ेगा आपको। तो सबसे पहले कुछ बड़ा सोचो और बड़ा करो, क्योंकि उसके लिए आपको अगर नहीं करोगे तो फिर लाइफ में आगे बहुत स्ट्रगल है, बहुत कुछ आपको सहना पड़ेगा, बहुत आपको एक बहुत कम सैलरी में बहुत कुछ गुजारना पड़ेगा। इसलिए लाइफ में सबसे पहले कुछ बड़ा सोचना चाहिए और बड़ा सोचने के लिए बड़ा मेहनत भी करनी चाहिए। तो मैंने सोचा, बहुत भैया लोग से बहुत लोग से बात किया कि मुझे क्या करना चाहिए, तो उन्होंने पूछा कि तुम्हारा इंटरेस्ट किस में है, तो मैंने कहा कि मैं कॉमर्स लिया हूँ तो मुझे कैलकुलेशन अकाउंट ये सब में बहुत इंटरेस्ट आता है। तो उन्होंने कहा कि तुम तब सीए देख सकते हो, सीए कर सकते हो। तो मैंने जब सीए में रजिस्ट्रेशन करवाया तो फाउंडेशन होता है एक लेवल फाउंडेशन कि वो टेस्ट करता है कि आप सीए में उसका प्रेशर हैंडल करने के लायक हो कि नहीं। तो मैंने जब फाउंडेशन दिया तो मैं अच्छे मार्क्स से पास हुआ, तो मुझे लगा कि हाँ शायद मैं सीए बन सकता हूँ। तो उसके बाद मैंने अपना एफर्ट देना शुरू किया, अपनी मेहनत शुरू की, और आज मैंने इंटर भी क्लियर कर लिया है और अब फाइनल बचा है। तो फाइनल करने के बाद जब मैं सीए बन जाऊंगा तो मैं अपनी फैमिली को भी सपोर्ट कर पाऊंगा और अपने मम्मी का सपना, पापा तो आज मेरे नहीं रहे लेकिन मैं अपनी मम्मी का सपना पूरा कर पाऊंगा, उन्हें जो भी चाहिए या जो भी उनका सपना है वो सब पूरा कर पाऊंगा। तो मैं बस यही सोच के सीए में। बिल्कुल अमृत, थैंक यू सो मच, ऑल द बेस्ट। आप जल्दी जल्दी चार्टर्ड अकाउंटेंट बन जाइए और हमारे ऑफिस में जरूर आइएगा सब कुछ नॉर्मल होने के बाद, हम सब मिलकर चाय पियेंगे क्योंकि हम सबको चार्टर्ड अकाउंटेंट की जरूरत है। आप चार्टर्ड अकाउंटेंट बनेंगे हम सबको बहुत मदद होगी। थैंक यू सो मच, ओवर टू यू जिमी। थैंक यू पॉजिटिविटी, सबके पॉजिटिविटी, यू नो इट्स सो ब्यूटीफुल बिकॉज़ नेक्स्ट वीक शो तो अक्रॉस ऑल शोज हम लोग का मंत्रा होगा से यस टू पॉजिटिविटी, और पता नहीं जो सुन रहे आपका क्या मंत्रा है और आपका क्या पॉजिटिव मंत्रा है, प्लीज डू शेयर विद अस। एंड थैंक यू टू ऑल द विनर्स फॉर जॉइनिंग अस, बहुत बहुत अच्छा लगा कि आप लोग पार्टिसिपेट किया, आप लोग ज्वाइन किया। मेंटेन सेफ डिस्टेंसिंग, सोशल डिस्टेंसिंग, बी हाइजीनिक, यूज ग्लव्स, वेयर अ मास्क, स्प्रेड लव एंड वार्मथ, वेरी वेरी इंपॉर्टेंट। टिल देन thank you so much all of you all for joining us, and thank you so much to all the facebook people right there watching us on facebook live, to all of you all onek onek dhanyawad, and take care to everybody, have a great weekend, and this is all of us signing off on the zoom in adda which was streaming live on facebook. Thank you so much and god bless. Thank you.